আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাটা মাছ তো বাসায় অনেকে অনেকভাবে তৈরি করেন, তবে আজকের রেসিপিতে যদি একবার তৈরি করেন তাহলে এর স্বাদ কখনোই ভুলবেন না। গরম ভাত পোলাওয়ের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। তো চলুন দেখে নিই আজকের সহজ রেসিপি। এর জন্য আমি এখানে বাটা মাছ প্রথমে কেটে নেব। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও, সবার কাছে একটাই রিকোয়েস্ট, কোনো প্রকার স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর সেই সাথে আজকের ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে দিন, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন মাছটাকে বেশ ভালোভাবে কেটে নিতে হবে। আর আজকে কিন্তু আমি বাটা ফ্রাই করে দেখাবো, তবে একটু ভিন্নভাবে। আশা করছি পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। বেশ ভালোভাবে মাছগুলো কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে এভাবে হালকা দাগ দিয়ে কেটে নেব, এতে করে বেশ ভালোভাবে মশলাটা মাছের মধ্যে প্রবেশ করবে, আর মাছটা ভাজার পর কিন্তু খেতে দারুণ লাগে। এখন একটা বাটিতে নিয়ে নেব। সেই সাথে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, ঝাল আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। আর সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ চটপটি মশলা, এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। আমি রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলা নিয়েছি। আর সেই সাথে নিয়ে নেব টমেটো সস। সেই সাথে দিয়ে দেব 1 চামচ আদা আর রসুন পেস্ট। সবশেষে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ হাতের সাহায্যে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিতে হবে। এর জন্য একটা প্যানে দিয়ে দেব বেশ খানিকটা তেল। প্যানটা বেশ ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিলাম বেশ খানিকটা রান্নার রেগুলার তেল। তেলটাকে কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে। বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মাখিয়ে রাখা বাটা মাছ। এখন উল্টে পাল্টে মাছটাকে ভেজে নেওয়ার পালা। মাছটাকে কিন্তু পারফেক্টভাবে ভেজে নিয়েছি। যদি কালারটা বেশি এমন রাখছে তবে এটা কিন্তু পুড়ে যায়নি। মশলার কারণে এমনটা দেখাচ্ছে, তবু গরম ভাত অথবা পোলার সাথে কিন্তু আজকের রেসিপিটি পারফেক্ট হয়। তো এখন উঠিয়ে পরিবেশন করে নেব। তো বাস রেডি হয়ে গেল আমার আজকের মশলা বাটা ফ্রাই। গরম ভাত পোলার সাথে একবার হলে আজকের রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি আজকের সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর সেই সাথে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন আর সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।